প্রদীপ জ্বলে দূরের তারার পানিতে। কিছু গান থাকে যা সময়ের সাথে পুরনো হয় না, বরং যত দিন যায় তার আবেদন তত বাড়ে। 1956 সালে রেকর্ড হওয়া এমনই এক অমর সৃষ্টি আকাশ প্রদীপ জ্বলে। বিরহের সুর যে কতটা মায়াবী হতে পারে, লতা মঙ্গেশকরের এই গানটি তার শ্রেষ্ঠ উদাহরণ। আজ আমরা এই গানের পেছনের কিছু অজানা কথা এবং এর মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। এই গানটির সুর করেছিলেন কিংবদন্তি সতীনাথ মুখোপাধ্যায় এবং কথা লিখেছিলেন পবিত্র চট্টোপাধ্যায়। মজার ব্যাপার হলো, লতা মঙ্গেশকর যখন এই গানটি রেকর্ড করেন তখন তার বাংলা উচ্চারণ নিয়ে অনেকে সংশয় প্রকাশ করেছিলেন, কিন্তু গানটি যখন মুক্তি পেল তখন শ্রোতারা অবাক হয়ে লক্ষ্য করলেন একজন অবাঙালি হয়েও তিনি কি নিখুঁত আবেগ, আকুলতা বা অশ্রু শব্দগুলো ফুটিয়ে তুলেছিলেন। গানের শুরুতেই যে আকুলতা, আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানিতে, এখানে আকাশ প্রদীপ যেন একাকিত্বের প্রতীক। সতীনাথ বাবুর সুরের কাজ আর লতাজির গলার সেই সূক্ষ্ম কারুকাজ গানটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বিশেষ করে গানের মাঝখানের মিউজিক বিটগুলো সেই সময়ের তুলনায় ছিল অনেক বেশি আধুনিক। আজকের রিমিক্স বা দ্রুত লয়ের গানের যুগেও এই গানটি আমাদের মনে অন্যরকম একটি শান্তি দেয়। এটি শুধু একটি গান নয়, এটি একটি অনুভূতি। বিরহ যে কত সুন্দর, বিরহ যে শুধু কান্নার নয়, বরং এক ধরনের নীরব সৌন্দর্যের। তাই এই গানটি শুনলে বোঝা যায়। লতা মঙ্গেশকরের গাওয়া আপনার প্রিয় 5টি বাংলা গানের তালিকায় কি এই গানটি আছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের হারানো দিনের গানের এই সফরে সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।